पश्चिमबंग राज्य शिक्षा दफ्तर और समग्र शिक्षा मिशन सक्रियत आयोजित बांगलार शिक्षा क्लासरूम अष्टम श्रेणी सकल शिक्षार्थी के सुस्वागत जाना। आज हमारा अष्टम श्रेणी बांगला नहीं आलोचना कर। अष्टम श्रेणी बांगला साहित्य मेला ग्रंथे चतुर्थ पाठे एक उपन्यासेर अंश पाठ्य सेटी होलो अपराजेय कथाशिल्पी शरतचंद्र चट्टोपाध्याय लेखा पल्ली समाज उपन्यासेर अंश। आमादेर पाठ्यांशे सेटा पल्ली समाज एई शिरोनामे वर्णित होयेछे। एई पल्ली समाज रचनांश आलोचनाय आज आमि तोमादेर संगे आछि। आमि पुरुलिया जिला स्कूलेर बांगला विषयेर शिक्षक श्री सुनीतिप्रिय गुरु। आलोचनार शुरूतेई आमरा एई अपराजेय कथाशिल्पी शरतचंद्र चट्टोपाध्याय सम्पर्के कयेकटि कथा जेने नेब। रवींद्र समसामयिक औपन्यासिकदेर मध्ये अन्यतम श्रेष्ठ औपन्यासिक हलेन एई शरतचंद्र चट्टोपाध्याय। वर्णमय ও বিচিত্র জীবন অভিজ্ঞতার অধিকারী হলেন এই অমর কথাশিল্পী। অপরাজেয় কথাশিল্পী রূপে খ্যাত এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হুগলি জেলার দেবানন্দপুরে 1876 খ্রিস্টাব্দের 15ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল মতিলাল চট্টোপাধ্যায় এবং তার মাতা ছিলেন ভুবন মোহিনী দেবী। শরৎচন্দ্র 1894 খ্রিস্টাব্দে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর কিছুদিন বিহারের পাটনা কলেজে পড়াশোনা করেছিলেন। পাটনা কলেজে পড়ার সময় তিনি একটি মেসে থাকতেন। সেই সময় ছাত্রবৃত্তির পরীক্ষায় পাশ করা খুব কঠিন ছিল, কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সমস্ত বাধা অতিক্রম করে সাফল্যের সঙ্গে পরীক্ষায় পাশ করেন। বছরের শেষে ক্লাসে প্রথম হয়ে ডবল প্রমোশন লাভ করেন তিনি। কিন্তু 1896 খ্রিস্টাব্দে তার প্রতিষ্ঠানগত দিক থেকে শিক্ষালাভের প্রয়াস কিছু কারণে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। 1901 খ্রিস্টাব্দে তিনি কাউকে না জানিয়ে নিরুদ্দেশ হয়ে যান। 1902 খ্রিস্টাব্দে তার পিতৃবিয়োগের পর তিনি ভাগলপুরে ফেরেন এবং আর্থিক সমস্যার মধ্য দিয়ে পিতৃ শ্রাদ্ধ কোনোরকমে সম্পন্ন করেন। 1903 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে তিনি জীবিকার সন্ধানে রেঙ্গুনে যাত্রা করেন। যাওয়ার আগে তিনি কুন্তলিন নামে একটি তেল কোম্পানির আয়োজিত গল্প প্রতিযোগিতায় মন্দির নামে একটি গল্প লিখে তিনি কুন্তলিন পুরস্কার লাভ করেছিলেন। এই যে কুন্তলিন পুরস্কার লাভ এবং মন্দির গল্প লেখা, এটি তার জীবনের সাহিত্য ক্ষেত্রের মোড় ঘুরিয়ে দেয়। এটি তার জীবনের অন্যতম একটি মাইলস্টোন হয়ে আছে। এই গল্পটি তিনি অনিলা দেবী এই ছদ্মনামে লিখেছিলেন। তার রচিত উপন্যাসগুলির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল বড়দিদি, বিরাজবৌ, পল্লী সমাজ, চন্দ্রনাথ, দেবদাস, চরিত্রহীন, শ্রীকান্ত, পথের দাবি ইত্যাদি। তার লেখা বিখ্যাত কিছু ছোট গল্প হল রামের সুমতি, অভাগীর স্বর্গ, মহেশ, অনুরাধা, একাদশী বৈরাগী ইত্যাদি। গল্প ও উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সমকালের সমাজ সামন্ততন্ত্রের অহংকার ও অত্যাচার, জীর্ণ সংকীর্ণতা, নারীর ত্যাগ তিতিক্ষা এবং একান্নবর্তী পরিবারের ভাঙন আর স্নেহ বাৎসল্যের সার্থক যেন সমন্বয় একটা ঘটিয়েছিলেন বাংলা সাহিত্যে। এই জন্যই তিনি অমর কথাশিল্পী হিসেবে স্বীকৃতি পেয়ে আছেন। 1923 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি
जगत्तारिणी सुवर्ण पदक लाभ करें। 1938 ख्रीष्टाब्देर 16 जानुआरी मात्र 61 बचर बयसे लोकान्तरित हन। स्वयं रवींद्रनाथ ठाकुर तार मृत्युर पर श्रद्धा ज्ञापन करते गिये लिखेछिलेन, जाहार अमर स्थान प्रेमेर आसने, क्षति तार क्षति नय मृत्युर शासने। देशेर मृत्तिका थेके नील जारे हरि, देशेर हृदय तारे राखियाछे धरि। मने राखबे जे एई आमादेर पाठ्यपल्ली समाज रचनांशटी तार लेखा विख्यात उपन्यास पल्ली समाज एर एकादश परिच्छेद थेके गृहीत हुएछे। ब्रिटिश शासित भारते बांगलार पल्ली समाजे जमीदार तंत्र छिल अभिशापस्वरूप। एई व्यवस्थाय राजस्व आदायेर बाड़ाबाड़ीर कारणे ओ जमीदारदेर निजेदेर बिलासितापूर्ण जीवन जापनेर रसद संग्रहेर जन्य कृषक बा साधारण प्रजादेर उपर अत्याचार तीव्र थेके तीव्रतर होते थाके। साधारण मानुष जमीदारदेर इच्छा अनुयायी जीवन जापन करते बाध्य हत। शरतचंद्र चट्टोपाध्याय आमादेर पाठ्यांशे एमनी एक पल्लीर समाजचित्र अंकन करेछेन। मने राखबे आमादेर पाठ्यांशे सामंततंत्रेर एकटी मूल्यबोधहीन स्वार्थपर प्रतिनिधि हिसेबे बेनी घोषालके अंकन करा हयेछे। एदेर स्वार्थपरता ओ प्रजा शोषणेर मानसिकता पल्ली समाजेर जीवने एक दुर्बिषह यंत्रणा स्वरूप छिल। तबे बेनी घोषाल ओ रोमा एक शोषक श्रेणीर प्रतिनिधि होलेओ सामंततंत्रेर एकटी शुभ दिकेर बार्ता एनेछे जमीदार गोष्ठीर अन्यतम एक शरीक रमेश। ग्रामेर कृषक एवं प्रजारा रमेशके यथेष्ट मर्यादा ओ सम्मान देय एवं भालोबासे। रमेशो तादेर यथार्थ प्रजा प्रतिपालने बा प्रजा कल्याणेर आदर्शे निजेर जीवन विपन्न करेओ प्रजादेर पाशे एसे दाड़िएछे। रचनांशटी पाठের আগে আমরা একবার এই বিষয়বস্তুর সংক্ষেপে আলোচনায় যাব। তাহলে প্রথমেই আমরা একটু বিষয়বস্তুটি সংক্ষেপে জানিয়ে দিই, তারপর আমরা প্রতিটি বাক্য ধরে পুরো রচনাংশটা আমরা বিশ্লেষণে যাব। একদিন বৃষ্টি স্নাত অপরাহ্ন বেলায় জটাকুড়ি চাষি রমেশের কাছে গিয়ে তাদের 100 বিঘের ধান জলে নষ্ট হয়ে যাচ্ছে বলে দক্ষিণ দিকের ঘোষালদের বাঁধ কেটে জল বের করে দেবার জন্য অনুরোধ জানায়। এবং সে কথা শুনে রমেশ তৎক্ষণাৎ তার জ্ঞাতি দাদা বেনি ঘোষালের কাছে গিয়ে চাষিদের হয়ে বাঁধ কেটে দেওয়ার অনুরোধ বা প্রস্তাব জানায়। কিন্তু বেনি ঘোষাল ওই বাঁধ সংলগ্ন ছোট পুকুরে তার 200-300 টাকার মাছ চাষ হয় বলে তার বাঁধ কেটে দিলে সেই মাছ ভেসে যাবে বলে রমেশের অনুরোধে রাজি হয়নি। এ কথা শুনে রমেশ তাদের জমিদারির অন্য শরীক রোমার কাছে গিয়ে একই রকম অনুরোধ জানায়। কারণ রমেশের মনে হয়েছিল রোমা এ প্রস্তাবে রাজি হবে এবং তাহলে বেনি ঘোষালের একলার আপত্তিতে বাঁধ কাটা আটকাবে না। বড় আশা নিয়ে রমেশ রোমার বাড়িতে যখন পৌঁছেছিল তখন সন্ধ্যা হয়ে গেছে। রোমা তুলসী তলায় প্রদীপ দিয়ে মাথা তুলতেই রমেশকে দেখে অবাক হয়ে যায়। রোমা এ বিষয়ে চাষিদের প্রতি সহানুভূতিশীল হলেও বাঁধ কেটে দিয়ে নিজের লোকসান করতে বিন্দু মাত্র রাজি হয়নি। রোমার এই মানসিকতায় রমেশ অত্যন্ত ব্যথিত হয়ে তারকে বারবার অনুরোধ করলেও রোমা বাঁধ কাটার ক্ষতিপূরণ বাবদ রমেশের কাছে টাকা দাবি করে বসে। এতে রমেশ অত্যন্ত ক্ষুণ্ণ হয়ে
সেখান থেকে চলে আসে। রমেশ বাঁধ কাটার জন্য গেলে বেনি ও রোমান প্রেরিত পাহারাদার আকবর ও তার দুই ছেলে রমেশের লাঠির আঘাতে আহত হয়। বেনি ঘোষাল তাদের রমেশের নামে মিথ্যা নালিশ করতে বললে তারা তাতে রাজি হয়নি। তারা জানায় যে তারা আসামি হয়ে জেল খাটতে পারে, কিন্তু ফরিয়াদি হয়ে মিথ্যা নালিশ করতে তারা পারবে না। সমস্ত ভৎসনা উপেক্ষা করেও তারা যখন নালিশ করতে চাইল না, অর্থাৎ পুলিশের কাছে গিয়ে রমেশের বিরুদ্ধে অভিযোগ জানাতে চাইল না, তখন যেন রোমার বুকের থেকে পাষাণের এক গুরুতর ভার নেমে গেল। এই গেল আমাদের পাঠ্য পল্লী সমাজ রচনাংশের সংক্ষেপে বিষয়বস্তু আলোচনা। এরপর আমরা মূল গল্পে প্রবেশ করব। দুই দিন অবিশ্রান্ত বৃষ্টিপাত হইয়া অপরাহ্ন বেলায় একটু ধরণ করিয়াছে। চণ্ডী মণ্ডপে গোপাল সরকারের কাছে বসিয়া রমেশ জমিদারির হিসাবপত্র দেখিতেছিল। অকস্মাৎ প্রায় 20 জন কৃষক আসিয়া কাঁদিয়া পড়িল। ছোটবাবু, এ যাত্রা রক্ষে করুন, আপনি না বাঁচালে ছেলেপুলের হাত ধরে আমাদের পথে ভিক্ষে করতে হবে। রমেশ অবাক হইয়া কহিল, ব্যাপার কি? চাষিরা কহিল, 100 বিঘের মাঠ ডুবে গেল, জল বার করে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে বাবু, গ্রামে একটা ঘরও খেতে পাবে না। কথাটা রমেশ বুঝিতে পারিল না। গোপাল সরকার তাহাদের দুই একটা প্রশ্ন করিয়া ব্যাপারটা রমেশকে বুঝাইয়া দিল। 100 বিঘের মাঠটাই এ গ্রামের একমাত্র ভরসা, সমস্ত চাষিদেরই কিছু কিছু জমি তাহাতে আছে। ইহার পূর্বধারে সরকারি প্রকাণ্ড বাঁধ, পশ্চিম ও উত্তর ধারে উচ্চ গ্রাম, শুধু দক্ষিণ ধারে বাঁধটা ঘোষাল ও মুখুজ্জের। এই দিক দিয়া জল নিকাশ করা যায় বটে, কিন্তু বাঁধের গায়ে একটা জলার মতো আছে। বৎসরে 200 টাকার মাছ বিক্রি হয় বলিয়া জমিদার বেনিবাবু তাহা কড়া পাহারায় আটকাইয়া রাখিয়াছেন। চাষিরা আজ সকাল হইতে তাহাদের কাছে হত্যা দিয়া পড়িয়া থাকিয়া এই মাত্র কাঁদিতে কাঁদিতে উঠিয়া এখানে আসিয়াছে। এই গেল আমাদের মূল রচনাংশের কিছুটা অংশ পাঠ। দুদিন অবিরাম বৃষ্টির পর চণ্ডী মণ্ডপে বসে রমেশ তার জমিদারির হিসেবপত্র তার হিসেব রক্ষক গোপাল সরকারের কাছ থেকে দেখছিল। হঠাৎ সেখানে মোটামুটি 20 জন কৃষক উপস্থিত হয়ে রমেশকে করুণ সুরে জানায় যে রমেশ যেন তাদের রক্ষা করে, নইলে ছেলেপুলের হাত ধরে তাদের ভিক্ষে করতে হবে। বিষয়টা আচমকা রমেশের কাছে পৌঁছেছিল বলে রমেশ অবাক হয়ে ব্যাপারটা বুঝতে চেয়েছে তাদের কাছ থেকে। তাদের সমস্যাটা কি না, দুদিন অতিবর্ষণের ফলে চাষিদের 100 বিঘের মাঠে জল জমে গিয়ে ধান পচে নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। জল নিকাশের জন্য বাঁধ কাটানোর প্রয়োজন, কিন্তু বাঁধটি ঘোষাল ও মুখুজ্জের। গ্রামবাসীরা জমিদার বেনি ঘোষালের কাছে বাঁধ কাটার অনুমতি চেয়েছে, কিন্তু ওই বাঁধ কাটলে বাঁধ সংলগ্ন জলাশয়ে বেনির 200-300 টাকার মাছ ভেসে যাবে বলে তা কাটার অনুমতি বেনি ঘোষাল দেয়নি। এটাই গ্রামবাসীদের মূল সমস্যা। রমেশকে এই মূল সমস্যার কথা গোপাল সরকার চাষিদের কয়েকটি প্রশ্ন করার পরই জানিয়ে দেয় বা বুঝিয়ে দেয়। আজ যতটুকু আমরা আলোচনা করলাম সেইটুকু থেকে আমি কয়েকটি প্রশ্ন তোমাদের বাড়ির কাজ দেব। লেখো প্রশ্ন নাম্বার 1, রমেশ অবাক হইয়া কহিল, ব্যাপার কি? রমেশের অবাক হওয়ার কারণ কি? প্রশ্ন নাম্বার 2, 20 জন কৃষক এসে রমেশের কাছে
কেন্দ্রে পড়লো কেন? মনে রাখবে এই প্রতিটি প্রশ্নের মান হলো দুই, তোমরা মোটামুটি ভাবে 40 থেকে 60টি শব্দের মধ্যে এর উত্তর লেখার চেষ্টা করবে। আজ তাহলে আমরা এখানেই শেষ করছি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।